भक्तमंडली भक्तिमती मायरा कीर्तन शुद्ध सुनले हबे ना एक अंतर दिए श्रवण करते हबे केन ना कीर्तनेर मध्ये किछु तत्व पावा जाय बोलछे राधारानी के गोविंद संकेत करलेन शुद्ध राधारानी के नय राधारानी के दिए जगत के संकेत शेखालेन कि रकम हे जगतेर जीव तुम्हरा जे जतई गाड़ी बाड़ी धन ऐश्वर्य बैंक बैलेंस करो ना केन जतो यूनिवर्सिटी डिग्री तुम्हरा अर्जन करो ना केन आमी जेदिन डाक देव जेमन खाली हाथे एसेछिले तेमन खाली हाथे तुम्हारे फिरे आसते हबे किन्तु एखन वैज्ञानिक जुग शिक्षित समाज भगवान के माने ना ताई मागो भगवान के माने ना बोले भगवान सर्वप्रथम आमादेर प्रत्येकेर द्वारे एकटी करे चिठी पाठिएछे लक्ष्य रखबेन देखबेन प्रथम चिठी पड़েছে আমাদের কেসে সংকেত প্রথম সংকেত কেসে দেখবেন কালো কালো লক্ষ লক্ষ চুলগুলোকে এক এক করে সব পাকিয়ে দিচ্ছে কি বাবা মানে প্রথম সংকেত এসে গেছে সংকেত মানে চিঠি এবার তুমি রেডি হও প্রস্তুত নাও এবার তোমাকে কুঞ্জে আসতে হবে মানে আমার কাছে আসতে হবে কিন্তু বাবা भगवान सदा करो ब्लाड कार्ड ब्लाड नाइट लगा बुड़ो बयसे हिरो किन्तु बाबा काली मेखे ऊपर गुलो की कालो करा जाए बटे किन्तु गोड़ार गुलो की हमें ओटा तो आर कोनो ब्यूटी पार्लर भालो करते पारबे ना कारण भगवान देवा ये देह ऐश्वर्य ए जेदी नष्ट हो जाए पृथ्वी कारो शक्ति नहीं भालो राखबार ताई प्रथम संकेत पड़ल केसे तारपर बत्तीस खाना दाँत एक एक करे फेले दिच्छे माने तुमी रेडी हो एबार आसते हबे आगे चोखे भालो देखते पेता एखन चोखे चशमा ना निले आर देखते पारी ना आगे छुटताम दौड़ाताम कत जायगाय घुरे बेड़ाताम एखन हाथे लाठी ना निले आर एक पा एगोते पारी ना जदिओ लाठी निये हेटे बेड़ाताम एबार एकेबारे बिछानाय बिछानाय फेले दिएछे माने तुमी एबार रेडी हो आर समय नाई एबार तुम्हें आसते हबे किन्तु बाबा तातेओ आमादेर चैतन्य होच्छे ना आमरा आमार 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 करते करते आमादेर दिनटाके अतिबाहित करे फेलछि आमार बाड़ी आमार गाड़ी आमार छेले आमार मेये आमार सब सब आमार किन्तु एकबारो भेबे देखलाम ना सब जदि आमार हय ताहले आमि कार आमि कार बोलो जीव नित्य कृष्ण दास इहा भूली गेला जे कारणे मायार फाँस गलाय बांधिला एक जन मानुष गलाय फाँस लेगे गेले जेमन छटपट करे तदनुरूप आमादेर दशा छटपट करछि कोथाओ गिये शांति पाच्छि ना ताहले शांति पाबे कोथाय जदि केउ निजेके कृष्णेर दास करते पारे जदि केउ निजेके कृष्णेर दासत्व मने करते पारे सेई जीवने सुख शांति लाभ करबे निताई गौर हरि ताई राधारानी आज की करेछे ललिता विशाखाके संगे निये कुंज मंदिरे एसे कुंज साजाच्छे एखाने एकटा भजन गाइबो आपनादेर प्रत्येकेर जाना सबाई आमार संगे एकटु गाइबेन हाते ताली देबेन निताई गौर हरि बोल मने चाहे प्राणे चाहे सुखी दिले चाहे जारे तुमरा कुंज सजाओ आज हमारे प्रार्थना आशीर्वाद पाओ।
সবাই মিলে একটু হাতে তালি দিই। মনে যায় প্রাণে যায়, মনে যায় প্রাণে যায়, দিলে যায় যারে তোমরা কুঞ্জ সরো। আজ আমার প্রাণ দাও, আজ কি পারো তোমরা কুঞ্জ সরো গো। আজ আমার প্রাণ দাও, আজ কি পারো। আতর গোলাপ চুয়া চন্দন ছিটায়া দাও ঘরে, আতর গোলাপ চুয়া চন্দন ছিটায়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে। তোমরা কুঞ্জ সরো গো, নিদায় গৌর হরি গো, বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময় কোকিল ডাকে কুহুসুরে, যৌবন বসন্ত আমার থাকতে চায় না ঘরে, যৌবন বসন্ত আমার থাকতে চায় না ঘরে। তোমরা কুঞ্জ সরো গো, আজ আমার প্রাণ দাও, আজ কি পারো কুঞ্জ সরো গো, আজ আমার প্রাণ দাও, আজ কি পারো। আসলে আসিতে পারে ভরসায় করে, আসলে আসিতে পারে ভরসায় করে। কি গো তোমাদের এমন দশা কেন? করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে, করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে, করিমে কয় পাইলে কি আর ছাইরা দিতাম তারে। তোমরা কুঞ্জ সরো গো, আজ আমার প্রাণ দাও, আজ কি পারো তোমরা কুঞ্জ সরো গো, আজ আমার প্রাণ দাও, আজ কি পারো। মনে যায় প্রাণে যায়, মনে যায় প্রাণে যায়, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সরো গো। নিতাই গৌর হরি গো, বলিয়ে রাধা রানী কি কি ব্যাপার, তোরা সবাই আমার নামে জয় দিলি কেন? বললো রাধে, তোর উদ্দেশ্যে আমরা এসেছি কুঞ্জ মন্দিরে, তোর কৃপাতে আমরা আজকে গোবিন্দের চরণ পাবো, তাই তোর জয় ধ্বনি করলাম। জয় জয় রাধা রানী কি জয়। রাধা রানী আমার কি করছে? সখীদের কি নিয়ে কুঞ্জ মন্দিরে এসে কুঞ্জ সাজিয়েছে? আজকে যেমন কমিটি দাদারা সুন্দর করে এই কুঞ্জ হরিবাসর সাজিয়েছে, তদন রাধা রানী গোবিন্দ আসবে বলে নানা বিবিধ ফুল তুলে সুন্দর করে কুঞ্জ সাজিয়েছে। আর কুঞ্জ সাজিয়ে যে পথ দিয়ে গোবিন্দ আসবে ওই পথ পানে তাকিয়ে
राधारानी आमार चातक पाखिर मतो बसे आछे किन्तु देखते देखते प्रथम पहर चले गेल द्वितीय पहर चले गेल तृतीय पहर अतिबाहित हलो ताओ गोविंद केशर कुंजे एलो ना गोविंद केशर कुंजे एलो ভক্তমন্ডলী ভক্তিমতী মায়ের ধরুন এত সুন্দর করে ধরুন আমি একটু বাহ্যিক কথা বলছি ধরুন আপনার মেয়ে বসে আছে কোণে সাজে আজকে আপনার মেয়ের বিয়ে সুন্দর করে সাজগুজ করে কোণে বসে আছে বধূ সেজে অপেক্ষা করছে কখন বর আসবে বর আসবে বর আসবে কিন্তু বর এলো না এবার বলুন তো সেই মেয়ের মনের অবস্থাটা কেমন হবে মা কেমন হতে পারে কান্নাকাটি পড়ে যাবে মনের অবস্থা কারো ভালো থাকবে না একজন নায়ক আসবে বলে বিয়ে করতে না এসে যদি না আসে নায়িকার যে কি দশা হয় তদনুরূপ আজকে রাধারানী কুঞ্জ সাজিয়ে অপেক্ষা করে বসে আছে কিন্তু এক এক করে প্রথম পহর আসার কথা প্রথম পহরে কিন্তু প্রথম পহর চলে গেল দ্বিতীয় পহর চলে গেল তৃতীয় পহর চলে গেল তাও কৃষ্ণ কুঞ্জে আসছে না আর যখন আসছে না রাধারানী আর্তনাদ করে কেঁদে উঠলে ললিতা ললিতা আমার বধু এখনো কেন আসছে না ললিতা তোরা বল না আমার বধু কেন এখনো আসছে যাকে দর্শন করবার জন্য যাকে পাওয়ার জন্য আমি বাগিনীর ঘর থেকে পাগলিনীর মতো ছুটে এসেছি যার সঙ্গে মিলিত হব বলে আমি কত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করেছি যাকে দর্শন করব বলে আমি পাগলের মতো ছুটে এসেছি বল না ললিতা আমার বধু এখনো কেন আসছে আমি কেমন অপরাধ করেছি ললিতা আমার বধু কথা দিয়ে কেন এখনো আসছে না ললিতা সে যে নিজেই বলেছে আমাকে কেসে স্পর্শ করে সংকেত করেছে তবে কি আমার কথা ভুল হচ্ছে ললিতা আমার বধু কেন এখনো আসছে না রে বল ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা না কাঁদিয়ে কোনোদিন গোবিন্দ কাউকে কৃপা করে না বাবা কি গো মায়েরা না কাঁদিয়ে কোনোদিন কাউকে কৃপা করেছে যে যত কাঁদতে পারবে গোবিন্দ তত তার সন্নিকটে আসবে ভক্তির ডাক যত ঊর্ধ্বগামী হবে ভগবানের করুণা তত নিম্নগামী হবে না কাঁদিয়ে কোনোদিন কাউকে কৃপা করে না কপটা চোখের জল ফেলেছ গো তুমি যে তুমি ভালোবাসবে আমরা তো কেঁদেছি বাবা সংসারের জন্য স্বামী যদি আঘাত দেয় তখন স্ত্রীর চোখে জল পড়ে সন্তান যদি আঘাত দিয়ে কথা বলে তখন চোখে জল আসে সন্তান যখন বলে মা বাবাকে আমি যে তোমাদেরকে খেতে দেব আচ্ছা বলো তো বাবা জীবনে তুমি আমার জন্য কি করেছো যে আজকে তুমি আমার কাছে ভাতের আশা করছো
অনেক বাড়িতে অনেক ছেলে মা বাবাকে এই কথা বলে, আমি যে তোমাকে খেতে দেব, তুমি আমার জন্য কি করেছ? ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, আর সন্তানের কাছ থেকে যখন এই কথা শুনতে হয়, তখন সেই পিতা তার স্ত্রীকে ডেকে বলে, ওগো শুনছ, দেখো তোমার ছেলে কি কথা বলছে। তোমার ছেলে বলছে আমি ওর জন্য কি করেছি, যাকে ভালো স্কুলে পড়ানোর জন্য আমি লোকের বাড়িতে জন কেটেছি, যার মুখে ভালো খাবার তুলে দেব বলে নিজে না খেয়ে ছেলেটাকে খাইয়েছি, যার জন্য আমরা নিজেদের সমস্ত সুখ বিসর্জন দিয়েছি, আর আজকে সেই ছেলে বড় হয়ে বলে কিনা আমি ওর জন্য কি করেছি, আমি ওর জন্য কিচ্ছু করিনি। তখন বাবা ঝরঝর করে কাঁদে, তখন মা কাঁদে যে ছেলের মুখ থেকে এই কথা শুনতে হচ্ছে, তখন আমরা কেঁদেছি। সন্তান আঘাত দিয়ে কথা বললে তখন কাঁদি, কারো বিপদ হলে তখন কেঁদেছি। কিন্তু বলুন তো বাবা, গোবিন্দকে পাওয়ার জন্য কেউ কোনোদিন কেঁদেছি মা? কোনোদিন ভগবানের কাছে ঠাকুর ঘরে বসে ভগবানের জন্য কেঁদেছি আমরা? কাঁদিনি মা, না কাঁদিয়ে গোবিন্দ কোনোদিন কাউকে কৃপা করে না। যে যত কাঁদতে পারবে গোবিন্দ তত তার সন্নিকটে আসবে। আজকে রাধারানী কাঁদছে ললিতা, তোরা বল না ললিতা আমি কি অপরাধ করেছি, আমার বধূ এখনো আসছে না কেন, আমার বধূ এখনো আসছে না কেন, ললিতা আমার বধূ কেন এখনো আসছে না? ললিতা বলল, রাধে তুই যদি আমাকে এই প্রশ্ন করিস তাহলে আমি বলবো দোষ তোর গোবিন্দের নয়, দোষ হলো তোর, তোর গোবিন্দ দোষ করেনি, দোষ করেছিস তুই। এখন কাঁদ পোড়ামুখী কাঁদ, আমি দোষ করেছি। হ্যাঁ তুই করেছিস, কেন ভালোবেসেছিস তুই জানিস না? গোবিন্দকে যারা ভালোবাসে গোবিন্দ তাদের বড় কাঁদাতে ভালোবাসে। এখন কাঁদতে অসুবিধা কোথায়, কাঁদ তুই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ললিতা বিশাখা বলছে, জানিস না দি, তোর গোবিন্দকে তুই ভালোবাসতে পারিস কিন্তু একটা কথা মনে রাখিস, তোর গোবিন্দের না চরিত্র ভালো নয়। কি? আমার গোবিন্দের চরিত্র ভালো নয়? না, তোর গোবিন্দের চরিত্র ভালো নয়। জানিস তোর গোবিন্দ আসে রাস্তা দিয়ে একজনের বাড়িতে যাবে বলে, কিন্তু রাস্তায় আসতে আসতে রাস্তার আশেপাশে যদি কোনো বাড়ির দরজা খোলা দেখে, যে বাড়ি যাবার কথা সেই বাড়ি যাবার কথা ভুলে গিয়ে তোর গোবিন্দ সেই খোলা দরজার ঘরে ঢুকে পড়ে। তোর গোবিন্দের স্বভাব চরিত্র মোটেই ভালো নয়। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, রাধারানী বলল, তোরা ঠিক বলেছিস, আমার গোবিন্দ আসে রাস্তা দিয়ে এক ভক্তের বাড়ি যাবে বলে, কিন্তু রাস্তার পাশে যদি কোনো ভক্ত তার হৃদয়ে দরজা খুলে, হে গোবিন্দ কৃপা কর বলে, যদি একবার কেউ চোখের জলে লাগে আমার গোবিন্দ তখন কি করে জানি, যে বাড়ি যাবার কথা
সেই বাড়ি যাবার কথা ভুলি কি আমার বধূ কি করে জানিস ও যে সেই ঘরে ঘরে ঢুকে সেই ঘরে ঘরে ডুবে যে জনাও হান করে সে ঘরে হৃদয় দরজা খুলে যে জন আহান করে উতার হৃদয় দরজা উসে ঢুকে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা জানি সকলের মন একটু অন্যদিকে ঘুরে গেছে। আসলে আজকে আমাদের থেকে আপনাদের মূল্য অনেক বেশি, কেন বলুন তো? কারণ সোনার মানুষ যদি সঠিক না পাওয়া যায়, যত বড়ই বক্তা আসুক না কেন, বক্তার কোনো মূল্য থাকে না। আগে শ্রোতা, তারপর বক্তা। শ্রোতা যদি সোনার মতো শোনে, তাহলে আমার মতো ছোট কীর্তনে এসে অনেক কথা বলতে পারে। আর শ্রোতা যদি চঞ্চল থাকে, সোনার প্রতি যদি মন না থাকে, তাহলে ভালো কথা আর আসে না, সব জানা জিনিস ভুলে যায়। তাই দেখি সবাই একটু বাহু তুলুন দেখি। বাহ, এটাই গৌর হরি বল। জয় জয় রাধা রানী কি। যত রাত হচ্ছে ভোল্টেজ তত বাড়ছে মনে হচ্ছে। হ্যাঁ, বেড়ে গেছে না আগের থেকে অনেক ভোল্টেজ? জয় জয় রাধা রানী কি, জয় জয় রাধা রানী কি। ব্রহ্মা ভি বলে রাধে, বিষ্ণু ভি বলে রাধে, বলিয়ে জয় শ্রী রাধে। সবাই বলেছে কিন্তু একজন বলছে না, তিনি কে? তিনি হলেন ভোলানাথ। ও বাবা, ভোলানাথ তো রাম ভক্ত, বদনে সর্বক্ষণ রাম নাম করে। কিন্তু আজকে যখন সবাই রাধে রাধে বলছে, ব্রহ্মা বলছে, বিষ্ণু বলছে, সমস্ত দেবদেবী বলছে, ভোলানাথ আর থাকতে পারছে না। তা সবাই যখন রাধা নাম করছে, ভোলানাথ তখন কি করছে? ভোলানাথের হাতে একটা যন্ত্র থাকে, কি যেন নাম গো, কি নাম? হ্যাঁ, শঙ্কর কা ডুমরু, শঙ্কর কা ডুমরু, শঙ্কর কা ডুমরু, আওয়াজ আয়ে রাধে রাধে, শঙ্কর কা ডুমরু, আওয়াজ আয়ে রাধে রাধে, শঙ্কর কা ডুমরু, আওয়াজ আয়ে রাধে রাধে। ব্রহ্মা ভি বলে রাধে, হে রাধে, হে
राधे हे राधे, विष्णु भी बोले राधे हे राधे हे राधे हे राधे, ब्रह्मा भी बोले राधे विष्णु भी बोले राधे, सबाई मिले राधे विष्णु भी बोले राधे, ब्रह्मा भी बोले राधे विष्णु भी बोले राधे, शंकर का डुमरू शंकर का डुमरू आवाज आए राधे राधे, शंकर का डुमरू आवाज आए राधे राधे, शंकर का डुमरू आवाज आए राधे राधे, सबाई मिले करे बड़ ताली दिए गंगा भी बोले राधे जमुना भी बोले राधे, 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 অনেকে হাতে তালি দিচ্ছে আবার অনেকে জগন্নাথ ঠাকুর মতো বসেই আছে। আসলে কি জানেন, আমরা নিজের জন্য কোনো কিছু করতে বড় লজ্জা প্রকাশ করি, কিন্তু অন্যের জন্য করতে প্রস্তুত। অনেকে ভাবে এখন থেকে কি হরিনাম করবো, এখন অনেক সময় আছে, আগে বুড়ো হই।